কিরে পাক শেষ হতে আর কতক্ষণ? খিদা লাগছে রে। আয় আয়শা, যত একটা বাটি নিয়ে আয়। চাল ভাজতেছি, চাল ভাজা খান, তাড়াতাড়ি কইতে দেরি হইবে। বাজান মোর স্কুলে আইজ মেলা কিছু শিখাইছে, স্যার আইজ আমাকে কইছে বড় হইয়া তোমরা কাই কি হইবেন। তাই নাকি, তুই কি কইছিস? মুই কইছি বড় হইয়া তোমার মতন গান করিম, শিল্পী হই। দেখছিস তোর বেটি মন মতন শিল্পী হওয়ার চায়, গান গাওয়ার চায়। তোমরা শিল্পী হয়ে মোর হয়েছে জ্বালা। তোমরার গান মানুষের মন ভরে, পেট তো ভরে না। ঠিকই কইছিস, আমার দেশের মানুষের পেট ভরায় কাম, মন ভরিয়া কি হইবে? আজকালকার দিনত একটা ভালো মনের খুবই অভাব, বুঝছিস? পেট ভরে গেলে মন ভরে না, মন ভরে গেলে পেট ভরে যায়, বুঝলু? আরে দেহের ভিতর সবারই পেট আছে, মন আছে কয়জনের কত? তুই একটা শিল্পীর বউ, এই গ্রামে তোর একটা দাম আছে না? আল্লাহ তালা শিল্পীক নিজের হাতত তৈরি করিয়া দুনিয়াত পাঠায়। সুর সঙ্গীত শিল্পী এগুলো সব আল্লাহর দান, সবার মাঝত সুর সৃষ্টি করিবার ক্ষমতা আল্লাহ দেয় না। এ তাড়াতাড়ি হাঁটো রে, তোমরা খালি দেরি করতেছেন এটে। বেলা বাড়ি গেল, কত বেলা হয়ে গেল, তোমরা এটে দেরি করতেছেন, তাড়াতাড়ি হাঁটো। বেটি সব নিয়ে কাম করা এগুলো ভেজাল। আরামে জোরে জোরে হাঁটো সবাই, হাঁটো হাঁটো, এ হাঁটো রে, তাড়াতাড়ি হাঁটো রে। কি রে, তামন বেটি চৌধুরী উঠে যাস, শয়তানি করিস না তো। আরে এখন মাটি কাটার কাম শুরু হয়েছে, বেটি সওয়া আর বেটা সওয়া কি আলাদা কিছু আছে? তুই তো তোর বেটি সহটা খামার কামত দিবার পারিস, তাও তো দুইটা পাইছে আইছে। এলে কি কইস, মুই হুনু শিল্পী মানসি, মোর বউ রাস্তাত কাম করিবার যাইবে, তাইলে মোর মান সম্মান থাকিবে? মানসি কি কইবে, হুম মুই কি মরে গেছু? জানিস কত মানসি মোকে এক নম্বর চিনে? আরে তামান দুই চার গ্রামের লোক মোকে এক নম্বর চিনি ফেলায়, চান মিয়া গায়ন কইলে সবাই এক নম্বর চিনি ফেলায়, এটা কম কথা ক? আরে তোর দাম দিয়ে কি হইবে, কাম করলে না দাম। মোর বউ কাম করিবার গেলে মানসি কইবে দেখ চানমিয়ার বউ কাম করিবার চাছে, এই গ্রামে তোমার মান সম্মান থাকিবে? ওমরা কবে দেখ দেখ চানমিয়া ওর বউ কাম করিবার পাঠাইছে, এলা ওরা খাওয়া নাই, পেটত নাই ভাত আর মুখত তোর ফুটানি, তুই তোর ওই ফুটানি নিয়ে থাক, মুই তো দাম নিয়ে থাকিম। দাঁড়াও দাঁড়াও, মুই আইছো, সো একসাথে যাও, দাঁড়াও। শালা মাটি কাটা মূর্খ, তুই কি বুঝবি, গানে কিছু বুঝবি? তুই গান বাজানো বুঝিস? পাগলি, চলে চলো স্কুলত না যা, যে মোর সাথে যাওছিস লেখাপড়ার ক্ষতি হবার নয়, মাস্টারের ঘর কইবে তো তুই একটা ফাঁকি বাস। মোর তোমার সাথে গান গায় বেড়াইতে ভালো লাগে।